সো ভিউয়ার আপনাদেরকে যদি দেখায় আমি হাড়িগুলো আমি কীভাবে সেট করছি যে এরকম একটা হাড়ি দোকানদার আপনাদেরকে এরকম একটা গুণা বেঁধে দিবে। সো এই গুণাগুলো দিয়ে আপনার যে দেওয়ালে যে নাট আছে বা পেরেক যে বলে বাংলাদেশে পেরেক মেরে বা স্ক্রু সিস্টেম আছে, আমি যেটা করছি আপনার স্ক্রু সিস্টেম করছি ড্রিল করে রয়্যাল প্লাগ মেরে ওইটার মধ্যে স্ক্রু লাগিয়ে দিছি। যার স্ক্রুটার মধ্যে আমি কী করবো, এটা এইভাবে হ্যাং করে দেবো, এইভাবে হ্যাং করে দিলে এটা হয়ে যাবে। সো চলুন এক এক করে হাড়িগুলো সব লাগিয়ে নিই। আরেকটা মেন কথা যেটা বলার ছিল যে আপনারা হাড়ি দেখেই যে হাড়ি লাগিয়ে দেবেন তা কিন্তু ঠিক না। আপনারা নর্মালি হাড়ি লাগানোর জন্য পাখির যেটা বয়স আছে বয়সটা অবশ্যই হতে হবে পাখির। এর আগে যদি আপনি হাড়ি লাগান পাখি কখনোই ডিম পারবে না। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে পাখির বয়স হওয়ার আগ পর্যন্ত কখনোই কলোনিতে তো ছাড়বেনই না। আর কলোনিতে যদি ছাড়েন বয়স হওয়ার পর সব পাখি একসাথে ছাড়তে হবে, একটা একটা করে কখনোই কলোনিতে পাখি ছাড়বেন না। সো পাখির বয়সটা মানে ডিম পাড়ার যে বয়সটা আছে ওটা আপনার নর্মালি মানে ডিম থেকে ফোটার পর থেকে মিনিমাম আপনার 6 মাস। এমনি নর্মালি বাজিকার পাখি 6 থেকে 8 মাসের মধ্যে ডিম পারে, কিন্তু আপনার মিনিমাম 6 মাস, 6 মাসের পরে আপনার পাখিটাকে কলোনিতে আইনা ছাড়বেন। আর যদি মেন একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি নতুন কলোনি বানাতে চান তাহলে অবশ্যই আপনার যে কলোনিটা আছে আগে সেট করে নেবেন পাখিকে, মানে কলোনি সেট আপ হওয়ার আগে পাখি কখনোই কলোনিতে ঢুকাবেন না। মনে করেন এই কথা বলে মনে করেন কলোনি দিয়ে কাজ চলতেছে কিন্তু আপনি পাখি নিয়ে এক সাইডে রেখে দিচ্ছেন, এটা কখনই করবেন না। কলোনি একদম টোটাল কমপ্লিট করার পরে আপনারা পাখি কলোনি আনবেন, মানে পাখিগুলো কলোনিতে আনবেন। আর কলোনি কমপ্লিট বলতে আমি কিন্তু হাড়ি লাগানোর কথা বলতেছি না এখানে। আপনারা কলোনির যে যাবতীয় কাজগুলো আছে ওইগুলো শেষ করবেন, শেষ করে হাড়ি লাগাবেন না। হাড়ি লাগানোর আগেই আইনা যে পাখিগুলো আছে ওইগুলো নিয়ে আসবেন, মানে নিয়ে এসে এখানে ছাড়বেন। ছাড়ার মিনিমাম পাখি যখন 6 মাস বয়স থাকবে তখন আনবেন। আইনা এখানে ছাড়ার মিনিমাম আপনি 1 মাস পর আপনি হাড়ি লাগাবেন। তাহলে দেখবেন আপনারা খুবই দ্রুত আপনার যে রেজাল্ট আছে রেজাল্টটা পাবেন। এর আগে যদি আপনি হাড়ি লাগান রেজাল্ট পাইতে আপনার অনেক সময় লাগবে আর অনেক কষ্ট হবে। মানে অনেক সময় লাগতে পারে, অনেক খরচ হইতে পারে, অনেক মানে যা মেন সমস্যা হইতে পারে অনেক ধরনের, যদি আপনারা আগে হাড়ি লাগান বা বয়স হওয়ার আগেই পাখি কলোনি দিয়ে ছাড়েন বা হাড়ি লাগা দেন। ওকে, সেই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে বয়সের আগে কখনোই পাখিকে ডিমে বাচ্চা করতে দেবেন না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আসলে আপনারা দেখতেছেন যে হাড়ি মোটামুটি লাগানো হয়ে গেছে। সো আরও কয়টা আছে ওইগুলো আমি সব লাগাবো একে একে। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কোয়েশ্চেন করবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই মানে কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আল্লাহ হাফেজ।